হ্যালো ফ্রেন্ডস, ওয়েলকাম টু মাই চ্যানেল। অনেক দিন পর চলে এলাম একটা টোটাল নিউ ব্লগ নিয়ে। তো এই ব্লগটা হতে চলেছে টু মাচ এক্সাইটিং, কারণ আজকে আমি যাচ্ছি পাহাড়ে। আর আমি একা না, আমার সাথে আমার বন্ধুরা যাচ্ছে, যেমন আমরা সবাই মিলে ট্রিপ করতেই থাকি। তো এই ব্লগটা অনেক দিন পর করছি আর খুব এক্সাইটিং হতে চলেছে। ও তার আগে একটা ছোট্ট ঘটনা তোমাদের সাথে শেয়ার করি। এই প্ল্যানটা আমাদের 1 বছর আগে থেকে হচ্ছিল। তো 2 মাস আগে আমরা টিকিট কেটে থাকি। তো আজকে হচ্ছে 6 নভেম্বর। তো 2 মাস আগে আমরা টিকিট কাটি, কিন্তু 12 অক্টোবর তো হ্যাঁ, সেদিন আমাদের কাছে মেসেজ আসে যে আমাদের যাবার ট্রেনটা ক্যান্সেল হয়ে গেছে। তো যাই হোক, সবাই খুব টেনশনে পড়ে যায়, কিন্তু আমাদের মাইন্ডসেট ছিল আমরা যাবই যে করেই হোক। তাই জন্য আমরা সেদিনই বাসের টিকিট করে ফেলি। বাস বলতে ভলভো। তো এখন আমাদের প্ল্যানেট থেকে বাস আছে 7টার সময়, আর এখন আমরা রওনা দেব। তো তার জন্য ক্যাব বুক করে ফেলেছি, ক্যাব আসছে, চলো যেতে যেতে দেখা হচ্ছে। আমাদের ক্যাব চলে এসেছে, পর লাগেজগুলো লোড করি। হ্যালো, আমি ভাই মাঝে যাচ্ছি কেন ভাই? আমার ওটা খাবার প্রচন্ড ইচ্ছা। টমেটোটা বেশি দিতে হবে, না ভালো লাগবে না। আমরা প্ল্যানেটে পৌঁছে গেছি, আর এখন বাজে 6:10। আর আমাদের বাসটা হচ্ছে শ্যামলী পরিবহন, আর সেটা টাইমিং হচ্ছে 7টা। তো এখনও স্ট্যান্ডে লাগেনি বাসটা, ওয়েট করতে হবে কিছুক্ষণ। বাস আসলে তারপর দেখাচ্ছি। আমাদের বাস দিয়ে দিয়েছে। এই বাসটাতে আমরা শিলিগুড়ি পর্যন্ত যাব। পুরো রাত্রের জার্নি। সকালবেলা 7টা থেকে 7:30টার মধ্যে আমরা শিলিগুড়ি তেনজিং নৌগে বাস স্ট্যান্ডে নামবো। তো পুরো জার্নিটা তোমাদের সাথে শেয়ার করব, সাথে দেখো। চলো যাই। কি করতে যেতে হবে আমাকে? বলো আমাদের কোথায় কত নম্বর জানি না। এই হচ্ছে আমাদের সিট। বাস জাস্ট ছাড়লো। প্ল্যানেট থেকে বাস ছাড়লো। এবার ডিনারের জন্য কোথাও একটা দাঁড়াবে। তো এক্স্যাক্টলি জানি না কোথায় দাঁড়াবে। তো দাঁড়ালে দেখাবো কোথায় দাঁড়াচ্ছে। আর এই যে আমরা এখন প্ল্যানেটে বাস স্ট্যান্ড থেকে বেরিয়ে যাচ্ছি। ভিডিওতে কিন্তু আমার ছবি যেন থাকে, নাহলে কিন্তু সব আমাদের বাসটা এখন দাঁড়িয়েছে কৃষ্ণনগরের ওখানে ডিনার হল্টের জন্য। তো এখানে একটা লাইন হোটেল মতো আছে, সেখানে সবাই ডিনার করছে। দেখি কি খাওয়া যায়, মানে এতখানি রাত হয়ে গেছে আর
মোশন সিকনেস হচ্ছে প্রচণ্ড, কিছু খাবার ইচ্ছেও নেই, তাও দেখি কিছু যদি সেরকম পাওয়া যায়। অর্ডার করেছিলাম চানা মশলা রুটি, আর সামনে ওরা খাচ্ছে তড়কা রুটি। এখন ঝটপট খেয়ে নিয়ে আবার বাসে চাপতে হবে। 20 মিনিটের জন্য বাস দাঁড়ায়, তারপর আবার বাস ছেড়ে দেবে। আমাদের ডিনার হয়ে গেছে আর বাস ছেড়ে দিল। এবার আরেকটা জায়গায় দাঁড়াবে ফারাক্কার পরে, দেখি ওখানে আর বাস থেকে নামবো কিনা জানি না। এবার একটু ঘুমোবো। এখন বাজে সকাল 4:30। সকালবেলাটা খোলায় দাঁড়িয়েছি একটা টি ব্রেকের জন্য। জার্নিতে সবার অবস্থা খারাপ। এরপর একেবারে শিলিগুড়ি গিয়ে দেখা হবে। আস্তে আস্তে 5:30 বাজতে চললো। আর 2 ঘন্টার মধ্যে আমরা শিলিগুড়ি পৌঁছে যাবো আশা করছি। হ্যাঁ করেছি। গুড মর্নিং ফ্রেন্ডস, আমি যেমন বলেছিলাম যে 7টার মধ্যে শিলিগুড়ি পৌঁছে যাব, তো গাড়ি খুব তাড়াতাড়ি পৌঁছে দিয়েছে, টাইমের আগেই শিলিগুড়িতে পৌঁছে দিয়েছে। তো আমরা একটা জায়গায় এসে একটা হোটেলে এসে ফ্রেশ হয়ে নিয়েছি। এরপর যে ট্রাভেল এজেন্সিতে আমাদের বুকিং করানো আছে সেখান থেকে আমাদের পিক আপ দেবে, গাড়ি পাঠাবে। তো আমরা এখানে ফ্রেশ হয়ে নিয়েছি। এরপর আমরা ব্রেকফাস্ট করব, তারপর আমরা গাড়িতে করে আমাদের ফার্স্ট ভিউ পয়েন্ট পামুদারা, তারপর যাব আজকে আমরা সামালবঙ্গে। ওখানে আজ আমরা হোমস্টেতে স্টে করব। তারপর ওর আশেপাশে আরও যেসব ভিউ পয়েন্টসগুলো আছে সেগুলো দেখবো। তো পুরোটাই তোমাদের সাথে শেয়ার করব, জার্নিটার সাথে থাকো। আমাদের ব্রেকফাস্ট চলে এসেছে। এখানেই লোকালে একটা দোকান থেকে ব্রেকফাস্ট করছি। ব্রেকফাস্ট করার পরেই আমাদের গাড়ি আসবে, পিক আপ করবে। তারপর আমরা ফার্স্ট ভিউ পয়েন্টের কাছে, পামুদারা ভিউ পয়েন্টে যাব। এখন ঝটপট করে ব্রেকফাস্টটা করে নিই, তারপর দেখা হচ্ছে। আমাদের গাড়ি চলে এসেছে, সমস্ত লাগেজগুলো লোড হচ্ছে ওপরে, তারপরেই আমরা রওনা দেব। আমারটা এটা সাইডে রাখো, বুঝলে?
আমাদের ফার্স্ট ভিউ পয়েন্ট পাম্বুদারা ভিউ পয়েন্টে পৌঁছে গেছি। এত সুন্দর জায়গা, আমি ব্যাক ক্যামেরায় দেখাচ্ছি তোমাদের, মানে জাস্ট কল্পনা করা যায় না, এত সুন্দর জায়গা। বলছে এখান থেকে নাকি কাঞ্চনজঙ্ঘাও দেখা যায়, জানি না দেখি। কোন দিকে কাঞ্চনজঙ্ঘা? এটা কাঞ্চনজঙ্ঘা? হ্যাঁ হ্যাঁ, এখন কাঞ্চনজঙ্ঘা দেখছি, দেখি একটু। কিন্তু দেখা যাচ্ছে না তো। ঠিক আছে, আসবো তো একসাথে করে আবার শেয়ার করবো তোমার কষ্ট। তাহলে কষ্ট শেয়ার করবো না। মেঘের জন্য কাঞ্চনজঙ্ঘা পুরোপুরি ক্লিয়ার বোঝা যাচ্ছে না, তবে দেখি অন্য কোনো ভিউ পয়েন্ট থেকে ক্লিয়ারলি বোঝা যায় কিনা। ওই ভাই লম্বা করে দাঁড়াবো। হ্যাঁ ভাই, একটা ছবি উঠবে, ঠিক আছে? এই সবাই একটু এই সাইডটায় আয়, দেখি এদিকটাতে কি আছে। ওয়াও, জাস্ট দেখো। এটা আসলেই মেঘ, কিন্তু জানিস তো দূর থেকে দেখলে বোঝা যাবে। না আমার অতটা, আমার পেছনের ভিউটা জাস্ট দেখো। মানে এইসব জায়গায় আসলে মন এমনিই ভালো হয়ে যায়, এন্টারটেনমেন্টের জন্য আর অন্য কিছুর দরকার নেই। ঠিক আছে, ফোন কর আমাকে, ফোন কর আমাকে। সামনের দিকে আরেকটা খুব সুন্দর জায়গা দেখা যাচ্ছে, এখন ওখানে যাই, ওখান থেকে আরো কি কি দেখা যায়। আয় আয়, এই লেনটা খুব সুন্দর। দেশি কুকুর কিন্তু দেখ একবারে হাতটা নিয়ে নেবে, চিনিস না এখন। না ওটা অনেক ছিল। ওরাও তো আশাতে থাকে কখন কোন টুরিস্ট আসবে আর কখন ওরা চলে যাবে। আর নেই বাবা, পাহাড়ে ঘুরছি এসব কিছু তো বলা হয়ে গেছে, কিন্তু পাহাড়ে কোন জায়গায় থাকছি, কোথায় এসেছি, সেই সমস্ত কিছু এখনো বলা হয়নি। তো সেটাই আমি এই ভিডিওটাতে বলবো। আর আমরা থাকছি হচ্ছে কালিম্পংয়ের কিছু অফবিট জায়গায়, মানে লোকালয় থেকে একটু দূরে, ভিড়ভাড়টা একটু কম, এরকম জায়গায় থাকবো। আর হোমস্টেতে থাকবো। অনেক কিছু করার প্ল্যান আছে, কতটা কি করতে পারি দেখা যাক, সবটাই শেয়ার করার চেষ্টা করব। তো কি কি করছি না করছি দেখার জন্য ভিডিওটাতে সাথে থাকতে হবে। আর আমরা এখন এই ভিউ পয়েন্ট থেকে যাব ঠিক ওই জায়গাটায় যেখানে আমাদের
হোমস্টে দেখা যাচ্ছে একদম টপে। ইয়েস, যে দূরে কাঞ্চনজঙ্ঘা দেখা যাচ্ছে, মানে মেঘের জন্য অতটা ক্লিয়ার বোঝা যাচ্ছে না, কিন্তু যতটুকু বোঝা যাচ্ছে আমি তো ফার্স্টে মেঘের সঙ্গে গুলিয়ে ফেলেছিলাম। পুরো পোর্ট্রেট মনে হচ্ছে। চলো মন্দিরটা যাই। চলো জল আর একটু জুম করে দেখানোর চেষ্টা করি। এইখানে হয় ওয়েস্ট বেঙ্গল হচ্ছে এমন একটা জায়গায় দেখ পুরো মেঘ মনে হচ্ছে। বাড়িগুলো কি সুন্দর এখানে। শীতে একটু কষ্ট করে দেয়, তবে শীতের কষ্ট নয়, ওটা মজা। হোমস্টেতে শ্যামালবঙ্গ হোমস্টের কাছাকাছি পৌঁছে গেছি। এখান থেকে লাগেজগুলো নামিয়ে এবার হোমস্টেতে যাব। ঠিক আছে, তোমরা এখানে খাওয়া দাওয়া করবো, ঠিক আছে? আমরা একটু ওপরে আছি, আমাদের হোমস্টেগুলো একটু নিচে। এখান থেকে আমি ভিউটা শেয়ার করছি। এই হোমস্টেগুলোতে আমরা থাকবো। তো আমি হোমস্টে ট্যুরটা সামনে থেকে অবশ্যই দেব, এখন একটু উপর থেকে ভিউটা দেখিয়ে দিলাম। এটা হচ্ছে আমাদের হোমস্টের রাস্তা। আচ্ছা, দুটো নিচে আর দুটো, একটা উপরে। ঠিক আছে, সত্য একটু দেখিয়ে দিই আমি নিচ থেকে। এগুলো হচ্ছে হোমস্টেগুলো। এগুলো হচ্ছে হোমস্টে, বাইরের ভিউটা, আর ভেতরের ভিউটা আমি একটু পরে শেয়ার করে দেব। এটা হচ্ছে হোমস্টের এন্ট্রান্স। এগুলো হচ্ছে রুম, এক একটা রুমে দুটো করে বেড রয়েছে। আর সামনেই বড় জানালা, খুললেই পাহাড় দেখা যাচ্ছে। আমি তো অপেক্ষায় থাকলাম পাহাড়ে ভোরবেলায়, সকালবেলায় ঘুম থেকে উঠে বাইরের ভিউটা দেখার। জাস্ট অসাধারণ লাগবে। এটা হচ্ছে ওয়াশরুম। এখান থেকে এই সোজা যে জায়গাটা দেখতে পাওয়া যাচ্ছে, এই জায়গাটা হচ্ছে লাভা লোলেগাঁও, ওই সব এরিয়াটা। আর আমার ঠিক লেফটে, এখান থেকে অতটা ভালো বোঝা যাচ্ছে না, গাছগুলো আড়াল হয়ে গেছে, ওখানে মেন কালিম্পং টাউনটা। আর আমরা এখন আছি কালিম্পং ডিস্ট্রিক্টেরই শ্যামলবং বলে একটা জায়গাতে। এখানে একটা ছোট্ট মতো গ্রামের একটা হোমস্টেতে। আর আমার সোজা জায়গাটা ওটা হচ্ছে লাভা লোলেগাঁও। আর এই দিকটা এক্স্যাক্টলি আমি বলতে পারছি না, কি একটু আগে বললো, তো আমার মনে পড়লে আমি আবার বলে দেব। হোমস্টেতে আমাদের দুপুরের লাঞ্চ সার্ভ হচ্ছে। এই যে দাদা, এইটা নিরামিষ, হ্যাঁ একটাই, মানে ডিম হবে না, বাকি সব। বেশ বেশ বেশ।
বলে আমরা তাড়াতাড়ি করলেও তোর খোলা হবে। ম্যাডাম হ্যাঁ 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 তুমি দাও, একদম ঠিক আছে, দিবি তো অল্প? অল্প, ব্যাস ব্যাস ব্যাস। দুপুরবেলা একটা খুব সুন্দর লাঞ্চের পর আমরা সবাই একটুখানি রেস্ট নিচ্ছি। তারপর সন্ধেবেলা উঠে একটা ক্যাম্পফায়ারের প্ল্যান হয়েছে, তো সেটা কীরকম হয় সেটা তখনই দেখাবো। তো এখন একটু রেস্ট নিয়ে নিই, দেখা হচ্ছে বিকেলবেলা। আমরা একটু বিকেল বিকেল করে হোমস্টে থেকে একটু বেরোলাম আশপাশটা এক্সপ্লোর করার জন্য। সামনেটা খুব সুন্দর, একটু নিচের দিকে নেমে যাচ্ছি। শুনেছি এখান থেকে নাকি একটা ভিউ পয়েন্ট আছে, সেখান থেকে পুরো কালিম্পং টাউনটা নেকলেস ভিউ পাওয়া যায়, মানে একটু অন্ধকার হলে। তো দেখি দেখতে পাই কিনা, আর আশপাশটা এমনি একটু এক্সপ্লোর করে দেখি কি আছে কি নেই। তো চলো তোমাদের ব্যাক ক্যামেরায় দেখায় যে সামনে রাস্তাটা কীরকম সুন্দর। দেখ দেখ, আস্তে আস্তে পুরো কুয়াশা পড়তে শুরু করছে, আর এদিকে সানসেট হচ্ছে। পুরো পাহাড় পুরো কুয়াশায় একদম ঢেকে যাচ্ছে। একটু তাকাও তাকাও পেছনে তোমরা। ওয়াও, এই দিক দিয়ে দেখ একটা রাস্তা নেমে যাচ্ছে, কোথাও যাওয়া যাবে না। সানসেট হচ্ছে, সকালে তো সানরাইজই হবে। হ্যাঁ, ওগুলো তো সব বাড়ি রয়েছে, ওটা কালিম্পং টাউনটা। হুম, এই যে ও যাচ্ছে আমাদের সাথে এখন। রাস্তাটা দেখে নাম, বিরাট ঠান্ডা হাওয়া দিচ্ছে রে। বাহ, আচ্ছা ঠিক আছে, আমি চললাম আমি বাড়ি। ওয়াও, রাস্তাগুলো খুবই সুন্দর, আকাশটা দারুণ লাগছে দেখতে। এখানটা দেখ, সামনে কয়েকটা দোকানও দেখা যাচ্ছে, এই চিপস ম্যাগি এসবের। এই যে একটা বাড়ি, বেশ কয়েকটা বাড়ি এখানে পরপর রয়েছে, এখানে লোকাল যারা তাদের বাড়ি এগুলো। আরে বাহ, একজনের দেখা পেয়ে গেলাম। হ্যালো, টাটা। যে দোকানের কথা বললাম, এখানে প্রচন্ড পরিমাণে হাওয়া দিচ্ছে এখানে, আর ভিউ পয়েন্টটা একটু গেলেই সামনে ভিউ পয়েন্ট। আর এই সব যে রাস্তায় আমরা এখন যাচ্ছি, এখানে কোনো গাড়ি যাবে না, মানে পুরো মানে একদম অফ রোডিং যাকে বলে। বাইক যেতে পারে কিন্তু ফোর হুইলার কোনোভাবেই পসিবল নয়। ওয়াও, এটাই হচ্ছে ভিউ পয়েন্ট। ওয়াও,
লেভেলের হাওয়া দিচ্ছে, জাস্ট দাঁড়িয়ে থাকা যাচ্ছে না, মানে টুপিটা তো মাথাতে রাখাই যাচ্ছে না। আমি জানি না ভিডিওতে আওয়াজ শোনা যাচ্ছে কিনা, প্রচণ্ড হাওয়া দিচ্ছে আর সেরকম ঠান্ডা হাওয়া, জাস্ট দাঁড়িয়ে থাকা যাচ্ছে না। বুঝতে পারছি না মানে এই নেকলেস ভিউটা দেখতে গেলে তো সন্ধে পর্যন্ত ওয়েট করতে হবে, তো অতক্ষণ এখানে দাঁড়াতে পারবো কিনা বুঝতে পারছি না, তো দেখি থাকতে পারি কিনা। আর এত সুন্দর প্রাকৃতিক সৌন্দর্য ছেড়ে যেতেও ইচ্ছে করছে না, তো চলো দেখি ওয়েট করতে পারি কিনা। হাই, আমাদের ইভিনিং স্ন্যাক্স চলে এসেছে, চা আর পকোড়া। তো এটা দিয়ে ইভিনিংয়ের স্ন্যাক্স শুরু হবে, এরপরে আরও অনেক কিছু আছে। চলে এসেছি সেই দীর্ঘ প্রতীক্ষিত সময়ে, মানে এই নেকলেস ভিউটা দেখার জন্যই এতক্ষণ ধরে ওয়েট করছিলাম। জাস্ট অসাম লাগছে, আমি জানি না ভিডিওতে কতখানি বোঝা যাচ্ছে, চেষ্টা করছি দেখানোর। প্রচণ্ড ঠান্ডা, আর এই জায়গাটা, যে জায়গাটা আমরা আজকে স্টে করছি সামালবঙ্গে, এই মানে মেন আকর্ষণ হচ্ছে এই রাত্রেবেলার পুরো কালিম্পংয়ের নেকলেস ভিউটা। আর যে ভিউটা দেখা যাচ্ছে ওটা হচ্ছে কালিম্পং মেন টাউনটা। ফোকাস করার চেষ্টা করছি। আর চারিদিকে প্রচণ্ড অন্ধকার, যতটুকু মানে রাস্তাঘাটে আলো আছে এই ফুল মুনের জন্য, আজকে পূর্ণিমা তাই রাস্তাঘাটে একটু আলো পাচ্ছি। এমনিতে এই জায়গাটা পুরোপুরি অফবিট এরিয়া, তাই জন্য সেরকম একটা আলো পাওয়া যায় না, মানে রাস্তাঘাটে স্ট্রিট লাইট বা এরকম লাইটের ব্যবস্থা নেই। তো আজকে একটু তাও লাইট পাওয়া যাচ্ছে এই পূর্ণিমা চাঁদের জন্য। তো আমরা এই অফ রোডিং করে করে এখন যাচ্ছি। সামনে ওই যে দূরে লাইট জ্বলছে দেখা যাচ্ছে, একটা ছোট্ট দোকান আছে এখানেরই লোকাল দোকান, সেখানে আমরা বিকেলবেলা এসে মোমোজের অর্ডার দিয়ে গেছিলাম, সেখান থেকে মোমো খেতে যাচ্ছি। আর ওই যে আমাদের সামনে নেকলেস ভিউ, জাস্ট অসাম লাগছে, কি যে ভালো লাগছে দেখতে বলে বোঝানো যাবে না, জাস্ট মনটা জুড়িয়ে যাচ্ছে। এরপরেই হোমস্টেতে ফিরে নিয়ে আমাদের ক্যাম্প ফায়ারের ব্যবস্থা করা হয়েছে, সেটাই করব। তো সবটাই তোমাদের সাথে শেয়ার করব, সাথে থাকো, ব্লগটা দেখতে থাকো। যে আমাদের নুডলস আর মোমো চলে এসেছে। চাটনি, মোমো, আমাদের ক্যাম্প ফায়ার করার প্রিপারেশন টোটালি রেডি, আর সাথে হবে চিকেন বারবিকিউ। তো সমস্ত প্রিপারেশন চলছে। সামনেই হচ্ছে পাহাড়, পাহাড়ের নিচে বারবিকিউ। আমাদের বারবিকিউ স্টার্ট হয়ে গেছে, চিকেন বারবিকিউ। চল ভাই, এইদিকে তাকাবে সব কটা, যারা আসছিস না ভালো করে নিজের পজিশন দেখলে ভাই, পরে নিয়ে যাবো, লাগবে তো দুটো গড়ি চলে ডিনার হচ্ছে ফ্রাইড রাইস, চিকেন কষা আর সালাদ।
থ্যাংক ইউ। ফাইনালি আজকের দিনটা আমাদের কমপ্লিট হলো কালিম্পংয়ে Day 1। দেখা হচ্ছে কালকে আরও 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 বেশি এক্সাইটিং একটা ব্লগ নিয়ে। তো ততক্ষণ সবাইকে গুড নাইট। আর যদি এই ব্লগটাতে তোমাদের কিছু ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, লাইক করে দিও আর শেয়ার করে দিও। ততক্ষণের জন্য গুড নাইট, দেখা হচ্ছে কালকে, টাটা।